হাই ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে জ্বর সর্দি কাশি হলে তাড়াতাড়ি উপশম পাওয়া যায়। আমি যে পানীয়টা তৈরি করব সেটার জন্য প্রথমেই দরকার কয়েকটা লবঙ্গ, আদা থেতো করা, এটা গোলমরিচ গুঁড়ো, এটা তুলসী পাতা কয়েকটা, আর আছে মধু আর তেজপাতা আর একটা এলাচ গন্ধ হওয়ার জন্য, আর রয়েছে একটা লেবু। প্রথমে আমি কড়াতে জল দিয়ে দিয়েছি, এরপর আমি তেজপাতা দিয়ে দেবো, এরপর আমি তুলসী পাতাগুলোকে দিয়ে দেবো। এরপর আমি আদাটাকে দিয়ে দেবো, এলাচ দিয়ে দেবো আর দিয়ে দেবো লবঙ্গ। এবার অপেক্ষা করব যতক্ষণ এই জলটা ভালোভাবে এই সব কিছুর সাথে মিশে না যায়, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এগুলো খুব সুন্দরভাবেই ফুটতে আরম্ভ করেছে। এইখানে জলের মধ্যে আমি তুলসী পাতা, তেজপাতা, আদা, লবঙ্গ আর এলাচটা দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার এটাকে আমরা ছেঁকে নেব। জলটাকে আমরা ছেঁকে নিয়েছি। এইবার এর মধ্যে কাঁটা লেবুটা কিছুটা রস আমরা এতে দিয়ে দিলাম, এবং দেওয়ার পর এখানে 2 চামচ, চাইলে আপনারা 3 চামচও দিতে পারেন, স্বাদ মতো দিয়ে মিশ্রণটা ভালোভাবে গুলে নেব। এরপর একটু গোলমরিচ গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে জলটাকে এভাবে নেড়ে নেব। পানীয়টা এবার তৈরি হয়ে গেছে, যেটা খুবই উপাদেয় আমাদের শরীরের জন্য। ট্রাই করে দেখবেন।